আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরের এবং কাছের দেশ ও দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো আস্ত মুরগির মোরগ মাসাল্লাম। কিভাবে নিজেরাই ঘরে খুব সহজে বিয়েবাড়ির বাবুর্চির স্টাইলে মোরগ মাসাল্লাম তৈরি করতে হয়, সেই রেসিপিটি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে 3 টেবিল চামচ টক দই নিয়ে নিয়েছি। দিয়ে দিব 1 চা চামচ পোস্তদানা, 2 টুকরো জয়ত্রী, সাদা গোলমরিচ 1 চা চামচ, একটা জয়ফলের 4 ভাগের 1 ভাগ, আর শাহি জিরা দিব হাফ চা চামচ। দিয়ে দিব টমেটো সস 2 চা চামচ। এখন দিয়ে দিব লেবুর রস 1 চা চামচের মতো লেবুর রস দিয়ে দিলাম। 4 টেবিল চামচের মতো দিয়ে দিব বাদামগুলো আমি ভিজিয়ে খোসাটা ছাড়িয়ে নিয়েছি, তারপর ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে অন্য আরেকটা পাত্র নিয়ে নিব। দিয়ে দিব আদা বাটা 1 চা চামচ, রসুন বাটা 1 চা চামচ, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। ধনিয়া গুঁড়া দিয়ে দিব 1 চা চামচ। এই পর্যায়ে আমি পেস্ট করে রাখা যে মিশ্রণটা এটা দিয়ে দিব। দিয়ে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিব। ভালোভাবে সবগুলো মশলা একসাথে মিশিয়ে নিতে হবে। আমি কিছু পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। দিয়ে আবারও মিশিয়ে নিব। আমি 1 কেজি 300 গ্রামের একটা মুরগি নিয়েছি। আমি এখানে আজকে ব্রয়লার মুরগি ইউজ করছি। আর মুরগিটা আমি খুব ভালোভাবে কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি ভালোভাবে মশলা মাখিয়ে ম্যারিনেটের জন্য রেখে দিব। 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে নিব নরমাল ফ্রিজে। আপনারা চাইলে সারা রাতও ম্যারিনেট করে নিতে পারেন, তাহলে আরও ভালো হয়। যেহেতু আমার সময় কম ছিল, সেই বিধায় আমি 1 ঘন্টা ম্যারিনেটের জন্য রেখে দিয়েছি। 1 ঘন্টা পর আমি ফ্রিজ থেকে মুরগিটা বের করে যে তেলে আমি পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, ওই একই তেলে মুরগিটা ভেজে নিব মশলাটা সরিয়ে। মুরগিটা আমি নেড়ে চেড়ে এপাশ ওই পাশ ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম টু হাই থাকবে, যাতে মুরগি থেকে পানিটা বের না হতে পারে। আমার মুরগিটা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নিব। যেই ম্যারিনেট করা যেই মশলাটা ছিল ওইটাই আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম। নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মশলাটা কিছু সময় কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও আমি কিছু সময় নিয়ে কষিয়ে নিব। যখন মশলাটা কষে তেল ছেড়ে দিবে, ওই পর্যায়ে আমি ভেজে রাখা মুরগিটা দিয়ে দিব। মুরগিটা দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। মুরগি থেকে যেই পানিটা বের হবে, আমি টোটালি রান্নাটা ওই পানিটাতেই করে নেব। আমি এক্সট্রা আর কোনো পানি ইউজ করছি না। আপনাদের যদি প্রয়োজন মনে হয় তাহলে করতে পারেন। যেহেতু ব্রয়লার মুরগি, সেক্ষেত্রে পানির প্রয়োজনটা হয় না। চারপাশে আমি ভালো করে মিশিয়ে নিব। উল্টিয়ে পাল্টিয়ে রান্নাটা করে নিব। এখন আমি দিয়ে দিব আলু বোখরা 4-5টি, আর দিয়ে দেব কিশমিশ 10-12টি। আলু বোখরা এবং কিশমিশ দিলে ভালো একটা ঘ্রাণ আসে।
এই তো তৈরি হয়ে গেল আমার আস্ত মুরগির মোরগ মাসাল্লাম। অবশ্যই ট্রাই করে দেখবেন। রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। আপনাদের লাইক কমেন্টে আমার আগামী দিনের পথ চলাটা অনেকটা সহজ করে দেয়। আমি পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কালারটা কত সুন্দর আসছে। বাসায় নতুন মেহমান আসলে এভাবে যদি মোরগ মাসালামটা করা হয় তাহলে তো কথাই নেই। আশা করছি প্রতিদিনের মতো আজকের রেসিপিটিও ভালো লেগেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।